মানে আপনার সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড বিআরবি সিএফসি আছে একই রকম সিএফসি জি থাই প্লাস পেন 5 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি এই আরেকটা পেন আছে এফএক্স এর ভিতরে তারপরে এগুলো আছে কেয়া দেখতে পারেন এটা হলো গাজি জি গাজি পেন গাজি এটা পাকিস্তানি ভিআইপি গোল্ড ভিশন আর এপল কোম্পানির ভিশন ক্লিক এগুলো পাবেন জেনারেল ফ্যান জেনারেল থাইল্যান্ডের একবারে জেনারেল যেটা এটা 10 বছর গ্যারান্টি 10 বছর গ্যারান্টি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাইয়া, আপনি এই শোরুমে আসলে কিভাবে আসতে হবে একটু ঠিকানাটা বলে দেন। জি আমার শোরুমের লোকেশন হলো ডিলার এন্টারপ্রাইজ সুন্দরবন স্কয়ার মার্কেট 3 নম্বর গেট 217 নম্বর দোকান 217 নম্বর দোকান। আর আমরা সুবিধাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, কন্টাক্ট নাম্বার, যারা সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারে। জি ইনশাআল্লাহ। সেটা এটা হলো আপনার এটা মুভিং হবে সামনের নেটটা এটা লুজ করে দিলে এটা মুভ বাতাসের সাথে এটা জি বাতাসটা ঘুরে বাতাস ছড়াবে। আর আবার এটা যদি মনে চায় যে না টাইট দিয়ে দিবেন, হ্যাঁ তাহলে ফিক্সড হয়ে যাবে। এটা ফিক্সড করে দেওয়া যাবে, এটা টাইট দিলে ফিক্সড হয়ে যাবে, ফিক্সড হয়ে যাবে, এক সোজা সুজি বাতাসটা কি যাবে। জি জি এটার হ্যাঁ, প্রাইস কত? এটা উপরে নিচে আপ ডাউন করা যায়, এটা সুন্দর। এটার প্রাইস হলো 770 টাকা। কি আছে দেখেন, বর্তমানে আপনার সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড বিআরবি বিআরবি জি, এটা হাই ব্র্যান্ডের বিআইবি, এটা কোম্পানির গায়ের প্রাইস আছে 3000 টাকা। 3000 টাকা জি, আমরা অফার প্রাইস দিতেছি মাত্র 2670 টাকা। 2670। এটা সাইজ এটা হলো 56 ইঞ্চি। 56 ইঞ্চি। তারপরে আর একটু যদি আমি একটু দেখাই, দেখেন একদম বিদ্যুৎ সাশ্রয়ী কিন্তু। জি, এটা অরিজিনাল বিআরবি, লেখাটা দেখে নেবেন, এটা লেখা দেখে নেবেন অরিজিনাল বিআরবি। আর এটা 2 নম্বর এখন অ্যাভেলেবল বাজারে আছে অন্য নামে, হ্যাঁ বিআরবি লেখা দিবে না। আর এইটা হলো মেইন, এই যে বিআরবি কেবল ইন্ডাস্ট্রি লেখা, এটা এইটাই অরিজিনাল। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি এরকম? এটা হলো 7 বছরের রিপ্লেস গ্যারান্টি। সিএফসি আছে একই রকম, সিএফসি জি পপুলার ফ্যান, সিএফসি বলার অ্যালুমিনিয়াম ভাগা তামার তার দ্বারা তৈরি, একদম 100% কিন্তু এটা কোনো ইয়া না, অ্যালুমিনিয়াম না তামার তার, 100% তামার তৈরি। 5 বছর গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেখেন 5 বছর। আর এটার প্রাইস কত? এটার প্রাইস নিতে পারেন 2400 টাকা। 2400। এটা কালার কয়টা হবে? এটা কালার একটাই হবে, অফ হোয়াইট। এটা হলো থাই প্লাস পেন 5 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, 5 বছর একবার লেখা আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 বছর। জি, এটার কালার এটা একটা কালার হবে, এই যে এরকম অফ হোয়াইটের ভিতরে। সাইজ হলো 36। 36 এর দুইটা সাইজে পাওয়া যায়, সাইজ আছে, আমরা দুই সাইজে নিতে পারবেন, 56 আর 36। 56 আর 36। জি, 36টা কত দিতেছেন? আর 36টা হলো বর্তমানে অফার প্রাইস হলো আপনার 1500 টাকা, 56 হলো 1600 টাকা। জি, আরেকটা পেন আছে দেখেন, খুবই বর্তমানে জনপ্রিয়, একবারে খুব সুপার মডেল, ঠিক আছে, এটা সেঞ্চুরি না, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে স্মুথলি ডিজাইনটা। জি, এটা হলো 36 সাইজ আছে, 36 আছে, 56 পাওয়া যায়, 48 পাওয়া যায়। 100% কিন্তু তামার, তামার, জি কপার ওয়্যার, কপার, জি একদম 100%। এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয় বছর? 5 বছর। 5 বছর, এটা 5 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। আর এটার প্রাইস কত পড়ে? 36টা কত পড়বে? আর এই যে 5 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি সুন্দর করে লেখা আছে, এটা 36 হলো 1500 টাকা, 56 হলো 1600 টাকা, 56 হলো 16 আর 36 হলো 1500। আরাফাত এটা আমাদের নিজস্ব কোম্পানি, খুব ভালো ফ্যান। দেখেন, জি, এটাও রিপ্লেস গ্যারান্টি। এটা কালার কি হবে? এটা একটা কালারই আছে, অফ হোয়াইট কালার হবে, অফ হোয়াইট। জি, এটা 36 56 দুই রকমই আছে। এটা রিপ্লেসমেন্ট, এইটার রিপ্লেসমেন্ট হলো 3 বছর। এটাও 100% কভার তারের, 100% তামার তার ধরে তৈরি। জি, আর এটার প্রাইস কত পড়তেছে? এই যে কপার ওয়্যার লেখা আছে। এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে হলো 1580 টাকা হলো 56, আর 1480 হলো 36। 1480 হলো 36। জি, এফএক্স পেন, এফএক্স এর এটা 36 গ্যারান্টি কয় বছর? জি, এটা 3 বছর লেখা আছে, হ্যাঁ এই যে 3 বছর লেখা আছে, 3 বছর অনেক সুন্দর করে লিখে দেওয়া আছে। এটা কালার কয়টা হবে? এটা কালার হবে একটাই, একটা অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর করে অনেক দেওয়া সুন্দর। এটা তিনটা সাইজ হবে, 3টা সাইজ হবে, 24 24 36 36 56। 56। 24টা কত হবে? 24 36 একই রেট 1500, আর 48 56 1600। তারপরে এগুলো আছে কেয়া দেখতে পারেন, কেয়াও অনেক একটা ভালো ব্র্যান্ড। জি, এটাও 5 বছরের দিছে, যেটা হলো 1480 টাকা, 1480 টাকা। 36 56 56 হলে 1580, 56 হলো 1500 টাকা। জি, এটা 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ডিফারেন্সের ভিতরে, জি, তার এটা হলো গাজি, জি গাজি ফ্যান, গাজি চলতেছে। এটা হলো 56। এটা 36 24 আছে, আবার 48 56 দুই মডেলে আছে।
আর এটা নিতে পারবেন হলো 24-36 অনলি 1530 টাকা। 1530 টাকা কিন্তু 36 জি। আর 56 কত পড়তেছে? 56 পড়তেছে, সরি এটা 1530 টাকা, 1550, 56 হলো 1650। আচ্ছা, কাশ্মীর ফ্যান কাশ্মীর, জি, এটা বর্তমানে হোলসেল 1880 টাকা। 1880 টাকা। জি, 48-56 একই দাম। 36-24 আছে হলো আপনার 1780। 1780। এটারও কালার অফ হোয়াইটের, সিলভার অফ হোয়াইটের ভিতরে হবে। জি, তারপর আরেকটা আছে গাজীর অ্যালুমিনিয়াম ফ্যান। গাজী অ্যালুমিনিয়ামের ভিতরে। জি, এটা নিতে পারবেন হলো পাইকারি 1970 টাকা। এদিকে অ্যাপেক্স পপুলার আছে। অ্যাপেক্স পপুলার, এটার সাইজ কয়টা? 56 ইঞ্চি। 56 ইঞ্চি কত পড়ে? এটা 1750। 1750 দেখতে পাচ্ছেন একটা ডিজাইনের ভিতর আর কি। হ্যাঁ, কাশ্মীর গোল্ড। হ্যাঁ, হ্যাঁ, এটা হলো আপনার 2700 টাকা। 2700 টাকা। 2700 টাকা। 2700 দর্শক দেখতে পাচ্ছেন এটা আছে পাক এয়ার। এটা পাকিস্তানি ভিআইপি গোল্ড। ভিআইপি গোল্ড, এটা পাকিস্তানি 100% পাকিস্তানি, মেড ইন পাকিস্তান। জি, এটা নিতে পারবেন হলো 3900 টাকা। 3900 টাকা। জি, তারপরে এটার ভিতরে পাক ডিলাক্স আছে, ওটা নিতে পারবেন হলো 3800 টাকা। তারপরে নিচে আছে বিশন, বিশন। আরএফএল কোম্পানির বিশন ক্লিক, এগুলো পাবেন 2680 টাকা করে। 2680 টাকা করে। 80 টাকা। 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপরে এদিকে আছে আপনার সুন্দর ফ্যান দেখতে পারেন, ডিলাক্স, মুসলিম ডিলাক্স। মুসলিম ডিলাক্স। হ্যাঁ, এগুলো দুটো প্রাইস কত পড়ে? হ্যাঁ, এগুলো নিতে পারবেন হলো 2400 টাকা করে। 2400 টাকা করে। হ্যাঁ, এগুলো খুব ভালো মাল। তুফান আছে, তুফান গোল্ড, এটা হলো 2400 টাকা। 2400 টাকা। জি। হ্যাঁ, এছাড়াও বিশনের আয়রন আছে, বিশনের ব্যালেন্ডার পাবেন। আয়রন বিশরের হ্যাঁ, আর ওই যে আপনার বিভিন্ন রকমের সুপারস্টার লাইট আছে, আরএফএল কোম্পানির ক্লিক লাইট আছে, পাবে, লাইট পাবেন। আর এখানে দামি ফ্যান আছে, জেনারেল ফ্যান, জেনারেল, থাইল্যান্ডের। একবারে জেনারেল, যেটা থাইল্যান্ডের হলো 3000 টাকা প্রাইস। 3000 টাকা হোলসেল প্রাইস। জি, অনেক সুন্দর মাল। জি জি। এগুলো 10 বছরের গ্যারান্টি। 480 টাকা। 480 টাকা হাই স্পিড। হাই স্পিড, হ্যাঁ, High speed। 1 বছরের ওয়ারেন্টি পাবেন। 1 বছর ওয়ারেন্টি। জি। এটার দাম হলো 480 টাকা। 480 টাকা। 400 হ্যাঁ, এটা কালার আছে, কালার কয়টা করে হবে? এটা দুইটা কালার হয়। আর তারপরে এটা আছে 5 পাকা, যেটা 5 পাকা। এটা 3 পাকাও দেওয়া যাবে, 3 পাকা হবে, 5 পাকা 5 পাকা হবে। এটা হলো 5 পাকা, বর্তমান আছে 480 টাকা। জি, দুটোটাই 480 টাকা করে। যে 3 পাকাও দেওয়া যাবে একই দামে। একই দাম হবে। যে এটা দাম বাড়তে পারে, বাড়লে তখন একটু হবে, বাড়বে, কম হলে কমে। কমে পাবেন। জি, তারপরে হ্যাঁ, এটা আছে স্টিল থাকা, এটা হলো ভিআইপি মডেল। ভিআইপি মডেল, যেটা এটার হলো একটু আমরা যেটা দেখাই, এটা স্টিল তোলা। স্টিল বলতে এটা পুরাটাই মনে করেন স্টিল। হ্যাঁ। এটা হলো প্লাস্টিকের। জি। এইজন্য এটার প্রাইস কত রাখতেছে? এটার প্রাইসটা হলো, হ্যাঁ, এটার প্রাইসটা হলো বর্তমানে 540 টাকা। এই জায়গায় একটা অনেক সুন্দর একটা হ্যাঁ, এটা আছে হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান। স্ট্যান্ড ফ্যান। জি, এটার সুইচগুলো একটু দেখাই। এটা হলো এইখানে সুইচ। হ্যাঁ, একটু দেখাই আমরা। হ্যাঁ, এটা হলো সুইচ, এটা হাইলো করা যায়। আর এটা জিএফসি স্ট্যান্ড ফ্যানের মতো বাতাস হবে। জিএফসির মতন আর কি। হ্যাঁ, ওইরকম বাতাস হবে। এবং কি এটার মুভ করা যাবে, হ্যাঁ। একটু মুভ করে দেখান। হ্যাঁ, না, এটা হলো অটো মুভিং। আপনি যখন কারেন্ট দিবেন অটো মুভিং হবে, এটা আপ ডাউন উপর নিচ করতে পারবেন। উপর নিচ হ্যাঁ, এই সাদা অংশটাকে নিচে দিতে পারবেন। জি, ছোট বড় করা যাবে। এবং কি এই যে আমি একটু দেখাই, এই যে নিচের দিকে একদম দেওয়া যাবে। জি জি এবং জি কি আপনার উপরের দিকেও করা যাবে। জি, এটা অনেক সময় ধান উড়ানোর জন্য মানুষ নেয় গ্রামে। জি জি। এটার প্রাইস কত পড়ে? এটা হলো আপনার 2300 টাকা এখন। 2300 টাকা। জি 2300 টাকা হোলসেল প্রাইস। জি, এটা কালার আছে, দুইটা কালার আছে। দুইটা আমাদের অনেক আইটেম আছে যেগুলো আপনাদেরকে দেখাইতে হচ্ছে না। আমাদের গোডাউনে পর্যাপ্ত হিউজ পরিমাণ মাল আছে। আপনার চাইলে আমরা বিভিন্ন কোম্পানির মাল আপনাদের সরবরাহ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। ইলেকট্রিকের যত রকমের আইটেম আছে, আপনারা নিতে পারবেন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।